আমের পাতায় কাঁপন লাগে, জামের পাতায় প্রতিধ্বনি, আজকে বায়ু বইছে হঠাৎ বৃক্ষ শাখার বৃন্দগুণি, আজকে আমি তোমার নামে পোস্ট অফিসে কয়েক ছত্র লিখেই সঙ্গে সঙ্গে পেলাম ফেরত ডাকে সবুজ পত্র, পাতায় সাঁটা ডাক টিকিটে তোমার আনা তোমার গোনা, জানি তোমার সঙ্গে আমার মাতৃগর্ভে জানা শোনা। আজকে হঠাৎ ভোরের আলো আধ কুয়াশায় নদীর ধারে একটি অচিন ফিঙে পাখির লেজ ছুঁয়েছে চুপি সারে, একটি পালক দুইটি পালক তিনটি পালক পড়ল খসে, চতুর্থটি কুড়িয়ে পেলাম ঘরের মধ্যে বসে বসে, পালক হাসে পালক ভাসে পালক আনা পালক গোনা, তোমার সঙ্গে ছিল আমার পক্ষীসূত্রে জানা শোনা। প্রভাতে সব পারখাটাতে একটি নৌকা বৈঠা খুলে জলের মধ্যে ডাঙার খোঁজে আজকে হঠাৎ উঠল দুলে, খানিকটা জল বাষ্প হল খানিক ভিজল শুকনো ডাঙায়, দল বেঁধে সব জলের শিশু পিছলে আছাড় খেল কাদায়, এই প্রকারে জলে কাদায় নদীর আনা নদীর গোনা, বৈঠা পালে তোমার সঙ্গে হল আমার জানা শোনা। আজকে তোমার মোটর গাড়ি পা তুলে তার স্টিয়ারিংয়ে, সকাল থেকেই ঘুমাচ্ছে ঘোর নাকে মুখে ডিজেল দিয়ে, যেদিকে যাও একই যাওয়া একই তো পথ জলে স্থলে, একলা না হয় শহর দেখবে দোকলা কাটুক মফস্বলে, ঘুম কাতুরে মেশিন পত্রে তোমার আনা তোমার গোনা, শহর এবং মফস্বলের মধ্যে চলছে জানা শোনা। আজকে গোপন সরোবরে কাঁখের কলস ভরতে এসে একটি কলস ভাঙল দুঃখের কেচ্ছা শুনে হঠাৎ হেসে, একটি কেচ্ছা গল্প শুনে জলজ্যান্ত নামল জলে, অপরটি খুব অবাক হল তৃতীয়টির কৌতূহলে, গল্পে গল্পে দুঃখে সুখে তোমার আনা তোমার গোনা, একটি গল্পে ছাড়া ছাড়ি অপরটিতে জানা শোনা। আজকে একটি রেকর্ড বাজছে প্রাচীন একটি গ্রামোফোনে, একটি কলি শুধুই শুনি অপরটি গাই সঙ্গপনে, তৃতীয়টি বাজতে বাজতে বেতার কেন্দ্রে স্বয়ং গিয়ে নিজেই গাইল নিজের ভাষ্য নিজের খুশি সুর বসিয়ে, এমনি করে তার বেতারে তোমার আনা তোমার গোনা, তোমার সঙ্গে ছিল আমার গ্রামোফোনে জানা শোনা। চোখ আছে তাই দৃষ্টি থাকবে নিশ্চয়তা কে দেয় কাকে, চোখটি তবু চোখের গর্তে দেখার আশায় বসে থাকে, অন্ধ আমি গর্ভ থেকে জগৎ রইল অগোচরে, তবু আপন দৃশ্যে দেখি সবার দৃশ্য এক নজরে, এইভাবে এই অন্ধ কবির দৃশ্যে আনা দৃশ্যে গোনা, কারণ কবির সঙ্গে তোমার চোখের ঠারে জানা শোনা। কান আছে তাই কানের মাথা খাচ্ছে সবাই দিয়ে ফাঁকি, কানের পর্দা আছে বলেই শ্রুতি থাকবে গ্যারান্টি কি, আমি ছন্দবিদ্যা দিয়ে ফাঁদ পেতেছি পুঁথির কানে, একটি পদ্য ধরা পড়ল খেলতে এসে নিজের টানে, অন্যগুলোর সঙ্গে চলছে ছন্দে আনা ছন্দে গোনা, কারণ কবির সঙ্গে তোমার খেলতে খেলতে জানা শোনা। আজকে আমি তোমার ডাকে ঘুম থেকে ঘুম ভেঙে প্রাণে, দুলে নিলাম দোদুল দোলা দোলন চাপার সংবিধানে, এই কুসুমটি বাল্যে বনের বেনির মধ্যে আলতো কেঁপে, ভাইয়ের বেড়ে ওঠার সকাম চিহ্নগুলো রাখত মেপে, এই প্রকারে কামে স্নেহে তোমার আনা তোমার গোনা, দোলন চাপায় বনের বাড়ি সেই সুবাদে জানা শোনা। আজকে ভোরে বনের মধ্যে একটি বুনো ফুলের স্বাদে কিশোর ভালুক মাতাল হয়ে হড়কে পড়ে অথই খাদে, কিন্তু কামে জর্জরিত পশুর অঙ্গে ফুটছে কলি, বন কুসুমে ঢাকছে তামাম শিষ্ণ এবং পাকস্থলী, এইভাবে এই কিশোর অঙ্গে প্রাণের আনা প্রাণের গোনা, কারণ তোমার সঙ্গে আমার দেহের সূত্রে জানা শোনা। কিন্তু দেহে ভগ্নি আমার তন্ত্রে মন্ত্রে গালের টোলে, তোর কিশোরী হাতের টোকা বাজল হঠাৎ অন্য বলে, বলি নিজের জন্মসূত্রে পেয়েই যখন গেলাম তোকে, পদ্য আমি লিখব এখন গদ্য লিখব পরলোকে, উভয় লোকে গর্ভসূত্রে করিস আনা করিস গোনা, আজকে আমার বোনের সঙ্গে
হলো আবার জানা শোনা। এখন থেকে ভাবব পদ্যে কিভাবে প্রেম বাক্য লিখব, একটি বাক্য বোনের জন্যে প্রকাশ্যে বরাদ্দ রাখব। সকল পদ্যে বোনের ভাষা গর্ভসূত্রে নির্ধারিত, আজকে ভাইয়ের পদ্যে কেবল তত্ত্ব দিলাম বিস্তারিত। ফলে ভাইয়ের পদ্যে ঘটবে বোনের আনা বোনের গোনা, কারণ গর্ভসূত্রে কবির বোনের সঙ্গে জানাশোনা।